হ্যালো বন্ধুরা, আসসালামু আলাইকুম। ওয়েলকাম টু ফুড চ্যালেঞ্জ ভিডিও ইউটিউব চ্যানেলে। বন্ধুরা, আজকে আমরা যে চ্যালেঞ্জটি করতে যাচ্ছি তা হলো 2 প্লেট ভুনা খিচুড়ি ইটিং চ্যালেঞ্জ, সাথে আছে ডিম ভুনা। তো কথা না বাড়িয়ে চলুন শুরু করা যাক।
আজকের উইনার হলো ছোট ভাই শান্ত, আর আজকের লুজার হলো বড় ভাই রুবেল ভাই। ও একটু মোটু তো একটু তাই তাড়াতাড়ি খেয়ে ফেলেছে, আর আমি 10 সেকেন্ড পরে খেয়েছি। ও খেয়েছে হলো 5 মিনিট 44 সেকেন্ডে, আর আমি খেয়েছি 6 মিনিটের মতো লেগেছে। তো বন্ধুরা আজকে উইনার ছোট ভাই শান্ত। তো বন্ধুরা ভিডিওটি আপনাদের কেমন লেগেছে? যদি ভালো লেগে থাকে তাহলে একটা লাইক দিবেন, আর যদি কোনো প্রশ্ন থেকে থাকে নিচে কমেন্ট করে কমেন্ট বক্সে জানাবেন। আর অবশ্যই আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন। সাবস্ক্রাইব করার জন্য নিচে একটা রেড কালারের বাটন আছে, ওটা ক্লিক করে সাবস্ক্রাইব করে নিন এবং পাশে থাকা বেল আইকনটি ক্লিক করে দিন আমাদের লেটেস্ট ভিডিও সবার আগে পাওয়ার জন্য। তো বন্ধুরা এখনকার মতো এই পর্যন্তই, পরবর্তী ভিডিও দেখার জন্য আপনাদেরকে আমন্ত্রণ রইল। আল্লাহ হাফেজ, বাই।